নমস্কার বন্ধুরা, অগ্নিপুরুষের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, পৃথিবীর 70% জুড়েই রয়েছে বিপুল জলরাশি, যাকে আমরা জলমণ্ডল বলে থাকি। আর এই সুবিশাল জলমণ্ডলে রয়েছে 5টি মহাসাগর। এর মধ্যে সবচেয়ে বড় মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, দ্বিতীয় আটলান্টিক মহাসাগর, তৃতীয় ভারত মহাসাগর, চতুর্থ দক্ষিণ মহাসাগর বা অ্যান্টার্কটিক মহাসাগর, আর পঞ্চম অর্থাৎ সব থেকে ছোট সাগর হলো উত্তর মহাসাগর বা আর্কটিক মহাসাগর। বন্ধুরা, সায়েন্সের দিক থেকে তো আমরা পৌঁছে গেছি উচ্চতার শিখরে। ব্রহ্মাণ্ড মহাশূন্যে আমাদের চলছে অবাধ বিচরণ। রোজ রোজ বিজ্ঞান মহল দিচ্ছে নতুন নতুন তথ্য, কিন্তু আপনারা জানলে আশ্চর্য হবেন, এইসবের পরেও আমরা মনুষ্য জাতি এই বিশাল সমুদ্রের বিষয়ে কেবল 20% জ্ঞান সঞ্চয় করতে পেরেছি, আর বাকি 80% এখনও অধরা। মানে মহাসিন্ধুর গভীরে এখনও অজস্র রহস্য চাপা পড়ে রয়েছে, যা আমাদের আজও অজানা। আর এমনই একটা কৌতূহলী রহস্যময় মহাসাগর হলো ভারত মহাসাগর। আপনারা জানলে অবাক হবেন, সমগ্র পৃথিবীতে যা জল রয়েছে তার 22% এই ভারত মহাসাগরেই রয়েছে। এই মহাসাগরের জল বাকি 4টি মহাসাগরের চেয়ে অনেক বেশি গরম থাকে। মাঝে মাঝে ভারত মহাসাগরের জলের তাপমাত্রা 36 থেকে 40 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। এই মহাসাগরের সমগ্র ক্ষেত্রফল 7,05,60,000 বর্গ কিলোমিটার। আর যদি চওড়ার কথায় আসি, তাহলে আফ্রিকা আর অস্ট্রেলিয়ার মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ 10,000 কিলোমিটার। আর গভীরতার কথায় আসি, তাহলে ভারত মহাসাগরের ন্যূনতম গভীরতা হলো 3,490 মিটার, আর অধিকতম গভীরতা হলো 8,047 মিটার। এই মহাসাগরের মধ্যে ভেসে রয়েছে হাজার হাজার দ্বীপ। তবে এই মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপের নাম হলো মাদাগাস্কার, আর দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা। বন্ধুরা, এই মহাসাগর পৃথিবীর পশ্চিমে আফ্রিকা পর্যন্ত আর পূর্বে ইন্দোনেশিয়া আর অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তৃত। আপনারা অনেকেই হয়তো জানেন, সমস্ত মহাসাগরের জল সবসময় একই দিকে বইতে থাকে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এই ভারত মহাসাগরের জল বছরের বিভিন্ন সময় বিভিন্ন দিকে বইতে থাকে। গরমকালে এই সাগরের জলপ্রবাহ হয় ভারতমুখী, আর শীতকালে তা আফ্রিকামুখী হয়ে বইতে থাকে। তো আসুন জেনে নিই ভারত মহাসাগরে কোন কোন নদী এসে মিশেছে। সিন্ধু, গোদাবরী, নর্মদা, কৃষ্ণা এসে মিশেছে এই ভারত মহাসাগরে। এছাড়াও পৃথিবীর সবচেয়ে বড় 2 নদী ব্রহ্মপুত্র ও গঙ্গা এসে মিশেছে এই মহাসাগরে। এই 2 নদী 2000 কিলোমিটার দূর থেকে, সেই সুদূর হিমালয় থেকে বালি আর মাটি বয়ে নিয়ে আসে ভারত সাগরের মোহনা। আর সেই মাটি জমে জমে মোহনায় জন্ম নিয়েছে অসংখ্য বদ্বীপ, যার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, সারা বিশ্বে যার জরিমেলা ভার। আর এই সৌন্দর্যের টানেই এইসব বদ্বীপে এসে ভিড় জমায় পর্যটক। এই ভারত মহাসাগর এশিয়া, ইউরোপ, আফ্রিকার মধ্যবর্তী স্থানে অবস্থান করে। এই 3টি মহাদেশকে এই মহাসাগর জুড়েছে বাণিজ্যের জন্য, যা খুবই লাভদায়ক। ভারতের প্রায় 40% আন্তর্জাতিক বাণিজ্য এই ভারত মহাসাগরের ওপর দিয়েই হয়। আরও একটি তথ্য দিই, এই ভারত মহাসাগরের তীরেই অবস্থান করছে 40টি দেশ, আর সমগ্র বিশ্বের 40% জনবসতিকে আশ্রয় দিয়েছে এই ভারত মহাসাগরের তীর। ভারত মহাসাগর হলো পৃথিবীর একমাত্র মহাসাগর যা কোনো দেশের নামে নামাঙ্কিত, আর তা হলো আমাদের প্রিয় ভারতবর্ষ। সংস্কৃত ভাষার বেশ কিছু বইয়ে এই মহাসাগরকে রত্নাকর নাম দেওয়া হয়েছে। এটাকে বলা হয় রত্নের সাগর। আর এই মহাসাগরের সঙ্গেই জড়িয়ে রয়েছে সমুদ্র মন্থনের ইতিহাস। এছাড়াও হিন্দু ধর্মের অনেক পুরাণে এই সাগরের নাম দেওয়া হয়েছে হিন্দু মহাসাগর। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিও কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো লাইক করে জানিয়ে দিন আপনাদের প্রতিক্রিয়া, কারণ আপনাদের একটা লাইক আমাদের আরও কন্টেন্ট বানাতে অনেক বেশি মোটিভেট করে। যদি এই ধরনের নানাবিধ বিষয়ে ভিডিও আরও দেখতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অগ্নিপুরুষের পাশে থাকুন। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।